মেট্রো রেলে ভ্রমণের স্বপ্ন পূরণ করতে সহস্রাধিক মানুষের অপেক্ষা আগারগাঁও মেট্রো স্টেশনে। ভোর থেকেই মেট্রো রেলে ভ্রমণের স্বপ্ন পূরণে স্টেশনের বাইরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় ছিলেন যাত্রীরা। স্বপ্নের মেট্রো রেলে চড়ে উড়ন্ত পথে চিরচেনা শহরটাকে একবার দেখার জন্যই হাজার মানুষের এই অপেক্ষা। আসলে লাইনে দাঁড়িয়ে আছে 1-1.5 ঘন্টা, প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছে, কিন্তু লোক তো সামনে থেকে যাচ্ছে না আর কি। আসলে ওইখানে কত করে নিচ্ছে এটাও তো দেখার কোনো উপায় নাই। এটা অবশ্যই এটা বাংলাদেশের জন্য বড় অ্যাচিভমেন্ট যে মেট্রো রেলের মতো এত বড় একটা প্রজেক্টে আমরা দেখতে পারতেছি, কার্যক্রম শুরু হয়ে গেছে। এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। সব মিলিয়ে অনেক ভালো লাগছে। অবশ্য জীবনে ফার্স্ট ওঠা মেট্রো রেলে আমাদের বাংলাদেশে অনেক বড় একটা অবদান। গতকাল উদ্বোধনের পর জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার প্রথম দিনেই রাজধানীবাসীর প্রধান আগ্রহ ছিল মেট্রো রেলে। প্রতিটি স্টেশনেই যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। টিকিট সংগ্রহে অপেক্ষা করতে হয়েছে দীর্ঘ সময়, কিন্তু মেট্রো রেলে চড়ার আনন্দের কাছে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করাটা যেন কোনো বিষয়ই নয়। মেট্রো রেলে চড়ার স্বপ্ন পূরণ হচ্ছে তাদের, এটি মুখ্য বিষয়। আজকে তো প্রথম দিন, সেজন্য একটু স্বাভাবিক, আমাদের সবার একটু উৎসাহ উদ্দীপনা, সবারই একটু এটা মানে একটা উৎসব মুখর মনে হচ্ছে। কিন্তু তারপরে খুব ভালো লাগতেছে, লেট হইলেও ভালো লাগতেছে যে আমাদের দেশের মধ্যে একটা প্রথম মেট্রো রেল চালু হয়েছে, যেটা মানে খুব কি বলবো, আমার খুবই খুশি লাগতেছে, খুব ভালো লাগতেছে। মতো মেট্রো রেলে চলছি। আমরা আসলে সাধারণ শ্রমিক, গার্মেন্টসে চাকরি করি, তারপরে আনন্দের সাথে আসছে যে এত আনন্দ লাগতেছে। বাংলাদেশের স্বাধীনের পরে কোনো আনন্দ যদি মনে হয় তাহলে আমার কাছে এটাই প্রথম একটা আনন্দ। আমি সৌভাগ্যবান যে আজকে আমি এখানে টিকিট নেব এইমাত্র এবং এখানে আমি ভ্রমণ করব। ভ্রমণের জন্য আসছি, এটা বাঙালির জন্য একটা গর্বের বিষয়। দীর্ঘক্ষণ অপেক্ষার পর টিকিট পেয়ে মেট্রো রেল জার্নিটা বেশ উপভোগ করেছিলেন যাত্রীরা। যাত্রীদের ভাষ্য অনুযায়ী উন্নত বিশ্বের মেট্রো রেলের তুলনায় কোনো অংশেই কম নয় আমাদের স্বপ্নের মেট্রো রেল প্রকল্পের সুযোগ সুবিধা। রেলের সকল ধরনের সুযোগ সুবিধায় যাত্রীরা ছিলেন সন্তুষ্ট। আমি মেট্রো রেলের অনেক জায়গায় ঘুরেছি, থাইল্যান্ডে ঘুরছি, ভারতে ঘুরছি, জাপানেও ঘুরছি। তাদের চেয়ে কোনো অংশ কম না আমাদের এটা, বরঞ্চ অনেক ক্ষেত্রে ভালো লাগলো। যদিও একটু টিকিট কাটতে প্রথম বিড়ম্বনা হয়েছিল, পরবর্তীতে যখন টিকিট কেটে ট্রেনে চড়লাম এবং বসলাম, উঠলাম, জার্নি করে আসলাম, এতে সেই বিড়ম্বনাটা আমার আর মনে নেই। আমি খুবই আনন্দের সহিত এখানে এসে পৌঁছেছি। এটাই আমার সবচেয়ে ভালো লাগে এবং এটা ভবিষ্যতে হয়তো আরও সুন্দর পরিচালনা হবে এই আশাই ব্যক্ত করছি আর কি। আমি ডিজিটাল বাংলাদেশের পর স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রায় মাইলফলক হয়ে থাকবে আজকের এই দিনটি। এছাড়াও 2022 সালকে অনেকেই উন্নয়নের বছর বলে অবহিত করে থাকেন। একদিকে পদ্মা সেতুর উদ্বোধন, অন্যদিকে মেট্রো রেল চালুর বিষয়টি বিশেষভাবে স্মরণীয় করে রাখবে এ বছরকে। সুফিয়ান ফারাবি, SATV ডিজিটাল ডেস্ক।